Hello viewers, this is Emily. Welcome to my channel Emily's Food Lounge. চিকেন মিন্স এক বাটি নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম আর গাজর গ্রেট করে নিয়েছি বা কুচিয়ে নিতে পারেন ছোট ছোট পিসে, আর ক্যাবেজ গ্রেট করে নিয়েছি আমি, আর পেঁয়াজ একটু গ্রেট করে নিয়েছি, আদা আর রসুন গ্রেট করে নিয়েছি। কড়াইতে আমি সাদা তেল দেব, 3 টেবিলস্পুন দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে গার্লিক আর জিঞ্জার যেটা আমি গ্রেট করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এটাকে 1 মিনিট অবধি আমি সাথে করবো। সটে হয়ে গেছে, এবার আমি এর মধ্যে গাজর আর ক্যাপসিকাম যেটা আমি কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে ক্যাবেজ যেটা ছিল সেটা আমি দিচ্ছি, এটা আমি হাফ দেবো, পুরোটা দেবো না। এর মধ্যে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। একটু নুন আমি এখানে অ্যাড করছি, অল্প করে নুন। গাজর আর ক্যাপসিকামের একটা কাঁচা স্মেল যখন এটা চলে যাবে তখন আমি এর মধ্যে চিকেন মিন্সগুলো অ্যাড করে দেব। ভালো করে এটাকে মিক্সড করতে হবে। চিকেন মিন্সটা ভালো করে মিক্সড করে এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা কিন্তু কম দেবেন, বিকজ আমি এর মধ্যে সয়া সস দেবো, একটু বুঝিয়ে দেবেন। 2 টেবিলস্পুনের মতন আমি সয়া সস দিচ্ছি এর মধ্যে। মিস্টার সসও আপনার 2 টেবিলস্পুনের মতো। নেক্সট 5 মিনিটসের জন্য ঢেকে দিলাম। এটাকে একটু ট্রাই করতে হবে, ঠিক আছে? তো সেই জন্য আমি এটাকে একটু বাড়িয়ে দিচ্ছি ফ্লেমটাকে। এবার একটু দেখবো এটা আমার সেদ্ধ হয়েছে কিনা। এটাতে কিন্তু খুব পরিমাণে আপনার মানে একদম নরম হয়ে যাবে সেটা না, একটু যেটা স্প্রিং করে একটু মুখে পড়বে সেরকমভাবেই আপনাকে নামাতে হবে।
এর মধ্যে যখন এটা আপনার হয়ে যাচ্ছে একটু চিনি দেবেন। স্প্রিং রোল কিন্তু খুব ঝাল হয় না, জাস্ট হাফ টিস্পুন মতো একটু চিনি দেবেন। আমার স্প্রিং রোলের পুরটা রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দেবো। এবার আমি চলে যাব নেক্সট স্টেপে, যেটা রোল বানানোর। আমি 1 চামচ ময়দা নিয়েছি, এর মধ্যে একটু জল দেব, দিয়ে একটা পেস্ট তৈরি করব, যেটা আমার স্প্রিং রোলে ফিক্স করতে আমার সুবিধা হবে। আমরা যেটা ময়দা যে পেস্টটা বানাবো অনেকটা এরকম হবে। এটা জাস্ট ওই রোলটাকে স্টিক করে আটকানোর জন্য আমি প্রসেসটা দেখিয়ে দেবো। এরকম খুব পাতলা করবেন না আর খুব গাঢ়ও না, জাস্ট ওটা যাতে রোলটাকে আমরা আটকাতে পারি। স্প্রিং রোলের এই শীটটার মধ্যে পুরগুলো দিয়ে ভালো করে র্যাপ করতে হবে। স্প্রিং রোল শীট কিভাবে বানাতে হবে তার ভিডিও লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা আপনারা আমার নেক্সট ভিডিও ফলো করতে পারেন। প্রথমে হাই করে দেবেন গ্যাসটা, তেলটা যখন খুব গরম হয়ে যাবে তারপরে আপনি এটাকে লোতে ভাজবেন। আমার একটা সাইড হয়ে গেছে স্প্রিং রোলে, আমি এবার এটাকে তুলে নিচ্ছি। একটা পেপার টাওয়েলে এটা তুলে নিলাম। যেহেতু আমার অলরেডি ভিতরের পুরটা রেডি আছে, সেটা হতে বেশিক্ষণ টাইম লাগে না। এটা একটু হবে, এর মধ্যে আমি আরো যেটা একটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা এবার হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিলাম।